লাইট হাউজের ভিতরে হঠাৎ এক অদ্ভুত শব্দ শুনলাম। তারপর যা পেলাম আমি নিজেও বিশ্বাস করতে পারিনি। আমি একা ছিলাম, হঠাৎ এক শব্দ শুনলাম। আমি শব্দ অনুসরণ করতে গিয়ে দেখি দেওয়ালের ভেতর থেকে শব্দটা আসতেছে। আমি তখন হাত দিয়ে চাপ দিয়ে বুঝলাম ভিতরে কিছু একটা আছে। আমি তখন অনেক অবাক হলাম, ভাবলাম ভেঙে চুরে দেখি ভিতরে কি আছে। তখন আমি ভাঙতে শুরু করলাম, কেমন যেন মনে হলো আমার। পরে দেখি ভিতরে একটা বক্স। তো বক্সটা ওজা করে আমি যখনই খুললাম তো আমি একদম অবাক। তোমরাই বলো কি হতে পারে বাক্সতে। ধীরে ধীরে বাক্সটা খুললাম, এরপরে ভিতরে দেখি একটা চিঠি, আর সেখানে আছে পুরোনো একটা ম্যাপ। আমি তখন বুঝতে পারলাম হয়তো আমার পূর্বে এখানে কেউ একজন ছিল, এই জন্য এগুলো রেখে দিছে। কিন্তু লুকিয়ে কেন রেখে দিছে তোমরা কমেন্টে অবশ্যই বলবা।